বাহিরে বৃষ্টি, আজকে শুক্রবার, তাই একটু ভালো মন্দ রান্না করতেই হয়। আজকে যেহেতু বাচ্চাদেরও ছুটি, আর শুক্রবার মানেই কিন্তু ভালো মন্দ। আজকে হাতে মাখিয়ে গরুর মাংসটাকে রান্না করব, একদম ঈদের মতো ফ্লেভার নিয়ে আসবো ইনশাল্লাহ। আদা, পেঁয়াজ, রসুন, জিরা বাটা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, দারচিনি, এলাচি, তেজপাতা আর খাঁটি সরিষার তেল দিয়ে হাতে সুন্দর করে মাংসটাকে মাখিয়ে নিব। একদম ঈদ স্পেশাল রান্না হবে আজকে।